ছোট্ট ও অল্প বাজেটের এই ডিভাইসটি যেটা দেখতে ভলক্যানোর মতো, হ্যাঁ এটার নামও হচ্ছে ভলক্যানো। এটা হচ্ছে মূলত একটা হিউমিডিফায়ার যেটা আপনার অফিস বা বাসার রুমের যে বাতাস সেটাকে রাখবে সুন্দর এবং স্নিগ্ধ। এটার দুইটা মোড আছে, একটা হচ্ছে পালস একটু পরপর চলবে, আর একটা হচ্ছে একদম কন্টিনিউয়াস চলে থাকবে। এটার RGBটাও কিন্তু খুবই অসাধারণ, জাস্ট একটু পানি এবং পারফিউম দিয়ে দিলেই হবে। এটা ধোয়ার মাধ্যমে আপনার বাতাসের সাথে যে হিউমিডিফায়ার মানে বাতাসের যে আর্দ্রতা আছে সেটাকে মেনটেন করবে। বাট জিনিসটা কিন্তু খুবই ইন্টারেস্টিং, দেখতে অনেক সুন্দর। আপনার ডেস্কে বা রুমের যে কোনো জায়গায় আপনি রেখে দিতে পারেন। প্রাইস কত হতে পারে বলুন তো? পাচ্ছেন খুবই রিজনেবল একটা প্রাইসে।